হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি পিসি বিল্ড করলাম। আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি গিগাবাইটের 520 এবং প্রসেসর নিয়েছি রাইজন 5 5700G, র্যাম নিয়েছি কিংস্টনের 16GB আর এসএসডি নিয়েছি কিং স্পেকের 512GB। আজকে টোটাল বিলটি হয়েছে 45,000 টাকা। আর যদি আপনারা এরকম পিসি বিল্ড করতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর গেমিং কেস হিসেবে নিয়েছি অভর, দেখতে অনেক লুকেটিভ। আর সর্বমোট পিসি বিলটি হয়েছে 45,000 টাকায়। এরকম পিসি বিল পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।